নেক্সট হচ্ছে এটা হচ্ছে বাংলা ওয়েল্ডিং বা আর্ক ওয়েল্ডিং মেশিন, আমরা এটা হচ্ছে আর্ক বা বাংলা ওয়েল্ডিং। এটা হচ্ছে গ্যাস ওয়েল্ডিং, যারা এসএস এর কাজ করতে যাচ্ছেন, যেমন এসএস এর পানি, কোনটা গ্যাস কোনটা? এই যে এটা এসএস এর পানির ক্ষেত্রে আপনি যে এই ধরনের মেশিন বেশি ব্যবহার করে গ্যাস ওয়েল্ডিং সহ। এটা দেখেন আপনার যে সিম্বল আপনি আলাদা দাও আছে, যে টিক করতে চাইলে উপরে, আর্ক করতে চাইলে নিচে, বাংলা ওয়েল্ডিং করতে চাইলে নিচে, আর্ক ওয়েল্ডিং করতে চাইলে উপরে। ওকে, এটা হচ্ছে আমাদের ওই যে সেম একই আমাদের উইনার ওয়েল্ডিং মেশিনগুলো। এটা হচ্ছে একটু সার্কিট ব্রেকার সিস্টেম করে আনছি আমরা। আপনি ইলেকট্রিসিটি সমস্যা হলে দেখেন সার্কিটটা অটোমেটিক অফ হয়ে যায়, কিন্তু মেশিনে কোনো ক্ষতি হবে না। আচ্ছা, এটাও ট্রেডমার্ক করা আছে, এটা ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করা আছে। আপনি অবশ্যই আমাদের উইনার ওয়েল্ডিং মেশিন প্রোডাক্টগুলো কিনতে হলে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই দেখে কিনবেন। আপনি যেখানেই কিনুন যেটা দেখে কিনবেন। আমাদের হচ্ছে বিভিন্ন জেলাতে আমাদের ডিলারশিপ আছে, আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনুন ট্রেডমার্ক রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই দেখে কিনবেন। সবাই তো আর ঢাকা এসে কিনা পসিবল না, আপনি গ্রাম থেকেও কিনতে পারেন, আমাদের ডিলার দাও আছে। দাম কেমন দিচ্ছেন? এটার দাম হচ্ছে 23,500 টাকা। 23,500।